Welcome students, hope you are doing well. You know that all the schools have been closed down to slow down the transmission of COVID-19 by the government. But there's nothing to worry because Amar Ghare Amar School has brought your classroom to your home through Bangladesh Sangshad Television. So without wasting any time, let's start today's class. I've finished my homework. I'm going to Jenny's house. I won't be late back. Where is she? It's late. She said she had finished her homework. So she was going to Jenny's house. She said she wouldn't be late. Let's phone Jenny's house. The topic that we are going to learn today is basic of changing speech, or you can say the basics rules of narration. You may find this lesson at Unit 13, Lesson 1 in your prescribed book as Basics of Changing Speech. Now at first, we can see some pictures here. What can you see in this picture? In the first picture, we can see there is a girl, she's playing. And she said, I play baseball with my friends. Now the second girl say, what did she say? Now the third girl is answering, she said that she plays baseball with her friends. Now we can see that the first person's speech is being transferred to others. This is known as speech change. Yes, you have guessed it right. The topic that you are going to learn today is direct and indirect speech. Now there are two ways to report what someone says. It can either be in direct speech or in indirect speech. Now what are you going to learn after today's class? After today's class, you'll be able to understand direct and indirect speech. You'll be able to understand reporting and reported speech. And lastly, you'll be able to have an idea about the changes that happen when we transfer sentences from direct to indirect speech. Our speaker's word can be reported in two ways. As I've said before, what is direct speech then? Direct speech is the exact words of speaker. The exact words. That means there will be no kind of change in case of direct speech. For example, the teacher said to Akash, you have a bright future. So I have said, I have reproduced exactly what the teacher said by using inverted commas here. Now in the second case, what can we see? What is indirect speech? What the speaker has said without using the exact words. So I'm reproducing the same sentence but in another way, without using exactly what the teacher has said. For example, the same sentence can be changed into, the teacher told Akash that he had a bright future. As you can see here, there are some changes that have been made, but we are going to focus on these changes later. So we may often be required to report what we have heard elsewhere. For example, if I hear someone saying something, I'm going to reproduce it to someone else by using indirect speech. There are two ways of reporting what another person has said. Firstly, we can quote or reproduce the actual words by the speaker, as in, Kamal said, I'm going to school now. And Mona said, we shall have done our work. So as I have used in this sentence, what have I done? I have reproduced the actual words that have been said by the speaker Kamal and Mona.
So, we can come to a conclusion that the reproduction of the exact words of the speaker is called direct speech. Now, what is indirect speech? Let's see that. We may also give an account of what another person has said. In other words, when the meaning of a speech is conveyed in the reporter's word, it's called indirect speech. So if someone, I'm going to describe someone else saying in my own way, that is going to be known as indirect speech. Now when we use direct speech in our writing, the exact words must be spoken inside speech mark. Speech marks are also known as quotation marks. Secondly, we are going to first spoken word must have a capital letter. And thirdly, when a new speaker begins, we must start a new sentence. So what is direct speech in a way? In a sentence, we can say, in direct speech, we use the speaker's own words. For example, look at the sentence. He said, I am playing. She said, I shall paint my room. As I have said before, we have used inverted comma here and we have used the exact word that have been said by the speaker. In the third sentence, we can see, he said, I have finished the work today. So all these three examples are the uses of direct speech by mentioning the exact word of the speaker. Now what is indirect speech? Indirect speech or reported speech reports what a speaker said without using the exact words. When we report what another person has said, we usually do not use the speaker's exact word, but reported speech. Therefore, you need to learn how to change from direct speech to indirect speech. And that's going to come in the exam as well. Indirect speech. In reporting speech, the tense usually changes. This is because when we use reported speech, we are usually talking about a time in the past. So when we talk about something in the past, what do we usually do? We use the past simple tense. For that reason, the tense might be changed. In indirect speech, we report what was said. We sometimes need to change pronouns, time expressions, and we do not use the speech mark, that is the quotation mark. Now let's look at the same sentences using direct and both indirect speech. The first one, he said, I am playing. We know that this is an example of direct speech. Now how we are going to change it into indirect speech? He said that he was playing. Dear students, you don't need to get confused right now because I'm going to show in details how you're going to change from direct to indirect speech. But what you're going to focus now is the changes that have been made. So in the first example, what can we see? We see that has been added. We can see that the pronoun has been changed and also the tense has been changed here. Now let's look at the second example. She said, I shall paint my room. So this is an example of, again, direct speech. Now when I have changed it into indirect speech, what did I say? She said that she would paint her room. She said that she would paint her room. So would have been changed here from will. And this is the third one. He said, I have finished the work today. He said that he had finished the work that day. That means here we can see that have has been changed into had and today has been changed into that day. Inverted commas have been omitted or deleted and we have added that. So what changes did you notice?
In together, we can see several changes. What are they? The omission of comma, the use of that, the change of pronoun, the change of tense, and the change of adverb of place and time. In the first sentence, Paul said, I am feeling ill. What are the things that you can notice here? First of all, I have said exactly what Paul has mentioned. So that means I am reproducing the exact words of Paul. I have used a comma after said. I have started the reported speech with inverted comma. And I have used inverted comma to end the sentence as well. At the end, since this is an affirmative sentence, I have used full stop. Now let's see what I have changed in indirect speech. In indirect speech, I have written, Paul said that he was feeling ill. So Paul said that he was feeling ill. I have not said what exactly Paul has said. I'm saying this thing in my own words to someone else. For that reason, what are the changes that we can see? First of all, we can see that has been added in place of the comma. So the comma has been deleted, and in place of that, we have added that. We can see that in indirect speech, the pronoun that has been used is he. On the other hand, in direct speech, the pronoun that was used was I. Since in the first direct speech, Paul was saying exactly what he was feeling, that's why I have been used, since this is personal. This is first person, singular number. On the other hand, when we have changed indirect speech, we have used he, which is third person, singular number as a pronoun. The second change that we can see here is the use of was in place of am. So we know that when I'm saying I am feeling ill, I am using present continuous tense. But when I'm saying he was feeling ill, I'm using past continuous tense because was has been used here. So tense has been changed in indirect speech. And thirdly, we can see that the inverted comma have been removed completely. But the full stop that is given at the end of the sentence, it is intact. It has not been changed. So what are the changes? In a brief, we can say that no speech markers in the indirect speech. We can see we added that in place of the comma. Thirdly, the pronoun has been changed from I to he. And fourthly, tense has been changed from am to was. So what have we learned in today's class so far? We have learned that saying exactly what someone has said is called direct speech. Sometimes it's also known as quoted speech. Here, what a person says appears within the quotation mark and should be word for word. That means the exact word. For example, I am going to the cinema. So we can see that inverted commas have been used. The speaker is saying exactly the same word that the speaker has said. And he said has been added at the end of the sentence. Now, I can use the he said part at the beginning as well. That's right. We have also learned about indirect speech in today's class. Indirect speech or reported speech reports what a speaker said without using the exact words. So I'm reproducing the same thing but in my way. In indirect speech, we report what was said. We sometimes need to change the pronoun, time expression, and tense. And lastly, we do not use the speech mark or the quotation mark.
Dear students, now it's time for homework. So what is your homework? You have to write 5 sentences using direct speech. And while you write it, do not forget to give the quotation mark. Do not forget to use the correct punctuation and also focus on the tense that you are using. You have to write any 5 sentences on your own. Do the homework. Submit it to your respective teacher after the school reopens. The evaluation given by your teacher will be added to your continuous assessment. I hope you have enjoyed the class and you have understood the basic differences between direct and indirect speech. If you want to watch this class again, go to our Facebook page, Amar Ghore Amar School, or you can watch this class in our YouTube channel as well, Amar Ghore Amar School. Follow the rules given by the government. Stay home, stay safe. Thank you. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ঘরে আমার স্কুল অনুষ্ঠানে সুস্বাগত। আজকে পুরো ক্লাস জুড়ে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম তোমাদের সাথে রয়েছি। আজকে বিজ্ঞান বিষয়ের 11তম অধ্যায়ের একটি সুনির্দিষ্ট টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকগুলো হচ্ছে জীব প্রযুক্তি সম্পর্কে প্রাথমিক জ্ঞান লাভ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে প্রাথমিক জ্ঞান লাভ এবং রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির এই প্রযুক্তির কলাকৌশল সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো আমরা ক্লাসে চলে যাই। জীব প্রযুক্তি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেওয়া যাক। প্রচারের কারণে জীব প্রযুক্তি বিষয়টা বর্তমানে আমাদের কাছে খুব পরিচিত, কিন্তু বাস্তবে এর প্রয়োগ শুরু হয় অনেক আগে থেকে। সভ্যতার বিকাশের ধারাবাহিকতায় মানুষ যখন যাযাবর জীবন ছেড়ে স্থায়ী জীবনযাপন শুরু করে, তখন থেকেই জীব প্রযুক্তি উৎপত্তি হয়েছে। কারণ মানুষের কাছে তখনই অধিক ফলনশীল গাছপালা এবং শক্ত সমর্থ প্রাণীকুল গুরুত্ব পেয়েছে। পছন্দসই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তখনই গাছপালা আর প্রাণী বেছে নিতে শুরু করে এবং শুরু হয় জীব প্রযুক্তির যাত্রা। অনেক আগে থেকে মানুষ অণুজীব বা ব্যাকটেরিয়া কাজে লাগিয়ে দই, মদ, বিয়ার, সিরকা, পাউরুটি এসব উৎপাদন করে এসেছে। এরপর থেকে বিভিন্ন অণুজীবের জৈবিক কর্মকাণ্ডকে কাজে লাগিয়ে শিল্পক্ষেত্রে এবং মানব কল্যাণে নতুন নতুন উৎপাদন পৃথিবীর জীব প্রযুক্তির ভাণ্ডারকে করেছে আরও সমৃদ্ধ। জীব প্রযুক্তির সাথে সম্পর্কযুক্ত গবেষণা জীববিজ্ঞানে নতুন নতুন দিক উন্মোচন করেছে। জীব প্রযুক্তির বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। কেউ বলেন মানব কল্যাণে প্রয়োগের জন্য জীবকে ব্যবহার করার বিভিন্ন উপাদান তৈরির প্রযুক্তিকে জীব প্রযুক্তি বলা হয়। আমেরিকার ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের দেওয়া সংজ্ঞা অনুযায়ী
জীব প্রযুক্তি বলতে বোঝায় মানব কল্যাণের উদ্দেশ্যে জীব প্রতিনিধিদের যেমন অণুজীব বা জীবকোষের কোষীয় উৎপাদনের নিয়ন্ত্রিত ব্যবহার। যদিও দই, সিরকা, পাউরুটি, মদ, পনির ইত্যাদি উৎপাদন জীব প্রযুক্তির ফসল, কিন্তু এসব প্রযুক্তিকে পুরনো প্রযুক্তি বলে আখ্যায়িত করা হয়েছে। সম্প্রতি আণবিক জীববিজ্ঞানের গবেষণার মাধ্যমে জীব প্রযুক্তির যে প্রসার ঘটেছে তাকে বলা হয় নতুন বা আধুনিক জীব প্রযুক্তি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানতে পারলাম জীব প্রযুক্তির পথে চলা শুরু হয়েছে অনেক অনেক আগে থেকে। আমরা যে নতুন জীব প্রযুক্তি বলতে আমরা যেটা বুঝি, গ্রেগর জোহান মেন্ডেল 150 বছর আগে যে গবেষণা করেছিলেন তার গবেষণার প্রতিপাদ্য বিষয় ছিল প্রতিটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য একজোড়া ফ্যাক্টর দিয়ে নিয়ন্ত্রিত হয়, যেটি পরবর্তীতে বেটসন জেনেটিক শব্দ ব্যবহার করে বুঝিয়েছেন। এবং এরপরে জোহানসেন 1909 সালে বুঝিয়েছেন জিন শব্দ দিয়ে, এবং পরবর্তীতে নিষেক ছাড়াই জিন এক জীবকোষ থেকে অন্য জীবকোষে স্থানান্তরের মাধ্যমে নতুন জীব প্রযুক্তির যে কলাকৌশল আবিষ্কার করেছিলেন সেই বিজ্ঞানীদের কল্যাণের পরবর্তী ধাপ হিসেবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আজকের এই উত্তরোত্তর উন্নতি লাভ করেছে। অর্থাৎ আধুনিক যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জীব প্রযুক্তি সেটা শুরু হয়েছে 150 বছর আগের গ্রেগর জোহান মেন্ডেলের হাত ধরেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাস্তবিক অর্থে আধুনিক জীব প্রযুক্তির তিনটি বিষয়ের সমন্বয় বলা যেতে পারে। এক হচ্ছে অণুজীব বিজ্ঞান, টিস্যু কালচার, জিন প্রকৌশল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং জিন শব্দের সাথে যুক্ত। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশলের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিন বিশিষ্ট প্রাণী তৈরি করতে সক্ষম হয়েছি। এই কলাকৌশল বা এই পদ্ধতি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশলের মধ্যে বিস্তারিতভাবে জানা যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানব। জীব প্রযুক্তিরই আরেকটি সমন্বিত অংশ হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানার জন্য তোমাদেরকে অবশ্যই একটি ব্যাকটেরিয়া সম্পর্কে না জানলেই নয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই ব্যাকটেরিয়াটির নাম কি জানো তোমরা? সেই ব্যাকটেরিয়াটি হচ্ছে ইকলাই। এই ইকলাই ব্যাকটেরিয়া কোথায় থাকে? এই ইকলাই ব্যাকটেরিয়াটা থাকে মানুষের অন্ত্রে, অর্থাৎ মানুষের অন্ত্র, ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র। এই ইকলাই ব্যাকটেরিয়াটা মানুষের ক্ষুদ্রান্ত্রে থাকে। ব্যাকটেরিয়া বলতেই কিন্তু আমরা খারাপ কিছু বুঝবো না। ব্যাকটেরিয়া অপকারী ব্যাকটেরিয়া আছে, যেমন উপকারী ব্যাকটেরিয়াও আছে, সেরকম ইকলাই ব্যাকটেরিয়াটা আমাদের জন্য উপকারী ব্যাকটেরিয়া, যেটা আমাদের খাদ্য হজমের ক্ষেত্রে অনেক সহায়তা করে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ইকলাই ব্যাকটেরিয়া কেন এত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে তোমাদের একটু ধারণা দেই। ইকলাই ব্যাকটেরিয়াতে যে ডিএনএ রয়েছে তার বাইরেও একটি আলাদা ডিএনএ রয়েছে, যাকে আমরা প্লাজমিড বলে জানি। অর্থাৎ প্লাজমিড ডিএনএ এই ব্যাকটেরিয়ার মূল ক্রোমোজোমের যে ডিএনএ থাকে তার থেকে আলাদা। এই ইউনিক বৈশিষ্ট্যটা থাকার জন্য আমরা এই ইকলাই ব্যাকটেরিয়াটাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের একটি অংশ হিসাবে ধরে থাকি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ইকলাই ব্যাকটেরিয়া জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে কোন পর্যায়ে নিয়ে গেছে আজকে আমরা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সেই বিষয়টা বুঝতে পারব। ধরা যাক আমরা একটা নতুন আর উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সেই জীবের জিন অন্য একটি জীবে স্থানান্তর ঘটাতে হবে। এই প্রক্রিয়াটি করা হয় রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে, আর সেক্ষেত্রে এই ইকলাই বা এশিয়ার কলাই ব্যাকটেরিয়াটা অনবদ্য ভূমিকা রেখে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির প্রথম ধাপে দাতা জীব থেকে কাঙ্ক্ষিত জিনসহ ডিএনএ অণুকে পৃথক করা হয়। এরপর এই জিনের বাহক বা ক্যারিয়ার হিসাবে ব্যবহার করার জন্য ব্যাকটেরিয়ার প্লাজমিড ডিএনএ পৃথক করা হয়। প্লাজমিড হচ্ছে ব্যাকটেরিয়া কোষের ক্রোমোজোমের বাইরে, যেটা বললাম যে ক্রোমোজোমের বাইরে প্লাজমিড ডিএনএ পৃথক করা হয়, এবং এই প্লাজমিড ডিএনএই হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির প্রথম ধাপ।
এবং দ্বিতীয় ধাপে প্লাজমিড ডিএনএ এবং দাতা ডিএনএ এর এক বিশেষ ধরনের এনজাইম বা উৎসেচক দিয়ে কাটা হয়। দাতা ডিএনএ এর এসব খণ্ডের কোনো একটিতে কাঙ্ক্ষিত জিনটি থাকে এটা আমরা ধরে নেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চিত্রে দেখতে পাচ্ছি ই কলাই ব্যাকটেরিয়ার ক্রোমোজোম এবং এর পাশে রয়েছে প্লাজমিড গোলাকৃতির যে ডিএনএ, এবং ডান পাশে রয়েছে প্রাণীকোষ। প্রাণীকোষের ক্রোমোজোম দেখতে পাচ্ছি এবং সেই ক্রোমোজোমের মধ্যে রয়েছে কি ডিএনএ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে এই ডিএনএকে খণ্ডিত করে আমাদের কাঙ্ক্ষিত জিনটিকে আলাদা করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় ধাপে লাইগেস নামক এক ধরনের এনজাইম দিয়ে দাতা ডিএনএকে প্লাজমিড ডিএনএ সাথে কাটা প্রান্তের দুটোর মাঝখানে স্থাপন করা হয়। লাইগেস এখানে আঠার মতো কাজ করে, এর ফলে নির্দিষ্ট জিন সহ রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড তৈরি হয়। এই রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড এখন দাতা ডিএনএর খণ্ডিত অংশ বহন করে। এখানে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মূল কাজটি হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা সেই কাঙ্ক্ষিত জিন বহনকারী ইকলাই ব্যাকটেরিয়ার ডিএনএকে পাচ্ছি। অর্থাৎ ইকলাই ব্যাকটেরিয়ার ডিএনএ এর মধ্যে আমার কাঙ্ক্ষিত যে জিনটি রয়েছে সেটি আমরা লাইগেস এনজাইম দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। পরবর্তী ধাপে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই রিকম্বিনেন্ট প্লাজমিড ব্যাকটেরিয়া ভিতরে প্রবেশ করানো হয়, অর্থাৎ এই প্লাজমিডকে ব্যাকটেরিয়ার ভিতরে আবার ঢুকানো হয়। খণ্ডিত ডিএনএ গ্রাহক কোষে প্রবেশ করানোর পদ্ধতিকে ট্রান্সফরমেশন বলে। আমি আবার বলছি, ট্রান্সফরমেশন হচ্ছে খণ্ডিত ডিএনএ গ্রাহক কোষে প্রবেশ করানোর পদ্ধতি। ট্রান্সফরমেশনের ফলে নতুন জিন নিয়ে যে ব্যাকটেরিয়া বা জীবের উদ্ভব ঘটে তাকে ট্রান্সজেনিক জীব বলা হয়। আমরা চিত্রে দেখতে পাচ্ছি রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির এই ধাপটিতে প্লাজমিড ডিএনএকে আবার ইকলাই ব্যাকটেরিয়াতে প্রবেশ করানো হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর নির্দিষ্ট জিন বহনকারী রিকম্বিনেন্ট প্লাজমিড ধারণ করা ব্যাকটেরিয়াকে শনাক্ত করে আলাদা করা হয়। এরপর নির্দিষ্ট জিন বহনকারী ব্যাকটেরিয়াগুলোর ব্যাপক বংশবৃদ্ধি ঘটানো হয়। এই ব্যাকটেরিয়াগুলোর প্রত্যেকটিতে এখন একটি করে কাঙ্ক্ষিত জিন রয়েছে। এই পদ্ধতিতে জিন তৈরি করাকে বলা হয় জিন ক্লোনিং। জিনকে ব্যবহার করার জন্য প্লাজমিডকে আবার আলাদা করে নেওয়া হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পুরো প্রক্রিয়াটি যদি আবার তোমাদের আমি বলি, তাহলে বিষয়টা দাঁড়ায় কি, প্রথম ধাপে আমরা ইকলাই ব্যাকটেরিয়া থেকে প্লাজমিড ডিএনএকে আলাদা করব। প্লাজমিড যে ডিএনএ সেটা হচ্ছে ক্রোমোজোমের বাইরের যে ডিএনএ, সেই ডিএনএকে আলাদা করব এবং প্রাণীকোষের ডিএনএকে আলাদা করব। রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে উভয় ডিএনএকে খণ্ডিতকরণ করা হয় রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির দ্বিতীয় ধাপে। খণ্ডিতকরণ করার ফলে প্লাজমিড ডিএনএ দুটি প্রান্ত সৃষ্টি হয়, একটা হচ্ছে গাঁথন প্রান্ত এবং আমরা রেস্ট্রিকশন এনজাইম দিয়ে প্রাণীকোষের ডিএনএকেও ছোট ছোট অংশে ভাগ করব। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির পরবর্তী ধাপে আমরা দেখলাম এই প্লাজমিড ডিএনএ, অর্থাৎ কাঙ্ক্ষিত জিন বহনকারী প্লাজমিড ডিএনএকে নতুন করে ইকলাই ব্যাকটেরিয়াতে প্রবেশ করানো হচ্ছে। ইকলাই ব্যাকটেরিয়া পরবর্তীতে তাদের সংখ্যা খুব দ্রুত বৃদ্ধি করতে পারে, এবং মজার বিষয় হচ্ছে নতুন ইকলাই ব্যাকটেরিয়াতে যে প্লাজমিড ডিএনএ রয়েছে সেগুলো ঠিক আগের মতোই সমগুণ সম্পন্ন হয়ে থাকে। মূলত এভাবেই রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে ইকলাই ব্যাকটেরিয়ার ডিএনএকে, অর্থাৎ প্লাজমিড ডিএনএকে আমরা কাজে লাগিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে জিন, যে বৈশিষ্ট্যটা আমরা চাচ্ছি, সেই বৈশিষ্ট্যটা আমরা পেতে পারি। এবং এই প্রযুক্তি কাজে লাগিয়ে বর্তমান বিশ্বে অনেক যুগান্তকারী ঘটনা আমরা ঘটতে দেখেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা জানতে পারলাম জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কৌশল। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞানের অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসের প্রত্যেকটি বিষয় জীব প্রযুক্তির 11তম অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ। প্রতি পরীক্ষাতেই রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির এই ধাপটি এসে থাকে, তাই তোমরা অবশ্যই এসএসসি পরীক্ষায় ভালো করার জন্য এই প্রযুক্তি সুন্দরভাবে লিখে আয়ত্ত করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ই কলাই ব্যাকটেরিয়ার রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির অবদানের কথা জানতে পারলাম। আমরা জানতে পারলাম জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের আদি কথা। আমরা জানতে পারলাম বাস্তব অর্থে আধুনিক প্রযুক্তির তিনটি বিষয়ের সমন্বয়, অণুজীব বিজ্ঞান, টিস্যু কালচার, জিন প্রকৌশল, এই তিনটি বিষয় নিয়ে আমাদের জীব প্রযুক্তির পথ চলা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি বারবার অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করবে এবং পরীক্ষায় লিখে সফলতা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি আরও সুন্দরভাবে বোঝার জন্য আমরা একটি ছোট ভিডিও ক্লিপ দেখে নেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি আজকে ক্লাস ভালো লেগে থাকে, এই ক্লাসটি যদি আবার তোমরা দেখতে চাও, তাহলে তোমরা চলে আসো আমার ঘরে আমার স্কুলের ইউটিউব অথবা ফেসবুক পেজে। আমাদের কিশোর বাতায়নেও এই ক্লাসটি আপলোড করা হয়ে থাকে। এবং অবশ্যই আমাদের ক্লাস সম্পর্কে তোমাদের সুচিন্তিত মতামত ইমেল করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রওশন আক্তার চৌধুরী,
ভূগোল ও পরিবেশ নবম দশম শ্রেণীর এই পাঠ্যপুস্তকটির চোদ্দ নম্বর অধ্যায়ের একটি পাঠ তোমাদের মাঝে উপস্থাপন করব আজকে। আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব আমাদের পাঠের বিষয়বস্তু, আজকে পাঠ শিরোনামটি খাতায় লিখে নিবে, বলা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তার মধ্যে তিনটি দুর্যোগের নাম বলেছে, বন্যা, খরা ও ঘূর্ণিঝড়। হ্যাঁ শিক্ষার্থীরা, এই তিনটি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আসি যে প্রথম আমরা আজকে এই পাঠ থেকে আসলে কি কি অর্জন করতে যাচ্ছি। বলা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয় কি তা তোমরা ব্যাখ্যা করতে পারবে আজকে এই পাঠের পরে। বাংলাদেশের বন্যা, খরা ও ঘূর্ণিঝড় এই সকল প্রাকৃতিক দুর্যোগ বর্ণনা করতে পারবে, আসলে কি রকমের দুর্যোগ এটি, বা মানে কিভাবে আমরা বুঝি যে এটি কোন দুর্যোগ। আর তারপরে বলা হচ্ছে দুর্যোগ সমূহের প্রভাব বিশ্লেষণ করতে পারবে, বন্যা হয়ে যাওয়ার পরে আসলে সেটি কোথায় প্রভাব ফেলছে সেটি তোমরা ব্যাখ্যা করতে পারবে শিক্ষার্থীরা। তারপরে আরেকটি বলছি যে দুর্যোগ নিয়ন্ত্রণে গৃহীত ব্যবস্থা সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। দুর্যোগ থাকবে কিন্তু তাকে কি করতে হবে, আমাদের অবশ্যই নিয়ন্ত্রণে কিছু পদক্ষেপ নিতে হবে, সেটিও তোমরা আজকে পাঠ থেকে জানবে শিক্ষার্থীরা। আমরা আসছি, বলা হচ্ছে দুর্যোগ এবং বিপর্যয়, দুটো শব্দ খুব কাছাকাছি মনে হয় কিন্তু আজকে আমরা একটু আলাদা করে সংজ্ঞা দিয়ে দুটো জিনিসকে একটু আলাদাভাবে বোঝাবো। দুর্যোগকে ইংরেজিতে বলা হচ্ছে ডিজাস্টার, আর বিপর্যয়কে ইংরেজিতে বলা হচ্ছে হ্যাজার্ড। আমরা একটু দেখি যে এই দুর্যোগ বা ডিজাস্টার, এটি একটি ছবির মাধ্যমে দেখাচ্ছে যে একটি মাটি শুকিয়ে গেছে, বলা হচ্ছে যা সমাজের স্বাভাবিক কর্মকাণ্ড কাজকর্মে প্রচণ্ড বিঘ্ন ঘটায়। যা সমাজের স্বাভাবিক কাজকর্মে প্রচণ্ড বিঘ্ন ঘটায় এবং জীবন, সম্পদ ও পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে তাকে বলা হচ্ছে দুর্যোগ। তুমি চিন্তা করো, তুমি যদি দেখো সকালবেলা স্কুলে যাবে, ভোরবেলা উঠলে, উঠে বাড়ির সামনে যখন দরজাটা খুলে দাঁড়ালে দেখলে তোমার এলাকা পানিতে ভেসে গেছে, তার মানে কি তোমার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হবে আজকের দিনের। কেমন করে, তুমি ওই পানি পাড়িয়ে স্কুলে যেতে পারছো না, তুমি তোমার বাবা সেই পানি পথটা স্বাভাবিকভাবে হেঁটে তার কাজের জায়গায় যেতে পারছে না, মা উঠানে যেই কাজগুলো ছিল সেই কাজগুলো করতে পারছে না, গরু ছাগলগুলো যে উঠানে ছিল তাদেরকে কি করতে হচ্ছে, নিরাপদ একটা জায়গায় সরাতে হচ্ছে, মাঝে মাঝে ঘরে পানি ঢুকে গেলে তোমাকে নিরাপদ একটি জায়গায় চলে যেতে হচ্ছে সকল কাজকর্ম ফেলে রেখে। তার মানে কি তোমার সমাজের স্বাভাবিক কাজকর্মে প্রচণ্ড বিঘ্ন ঘটাচ্ছে এবং জীবন, মাঝে মাঝে বন্যার পানিতে অনেকে জীবন হারাচ্ছে, সাঁতার জানে না, সে হয়তো বন্যার পানিতে ভেসে গেল, গরু ছাগল ভেসে যেতে পারে, তার মানে কি সম্পদও চলে যাচ্ছে কিন্তু, এবং পরিবেশে ওই দেখা যাবে যে মরা ছাগল গরু বিভিন্ন প্রাণী মরে গিয়ে আশপাশের পানি দূষিত করে ফেলেছে। তাহলে দেখতে পাচ্ছি একটি হলো জীবন, একটি হলো সম্পদ এবং একটি পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে আমাদের এই দুর্যোগ শিক্ষার্থীরা। আরেকটি বলেছি বিপর্যয়, বিপর্যয়টি দেখো চিত্রের মাধ্যমে দেখাচ্ছি, এটি একটি ঘূর্ণিঝড় দেখিয়েছি, বলা হচ্ছে যে কোনো আকস্মিক ও চরম প্রাকৃতিক বা মানব সৃষ্ট, এই এটি হবে আকস্মিকভাবে, এবং সেটি বলছে যে চরম প্রাকৃতিক অথবা মানব সৃষ্ট, মানুষের দ্বারাও কিন্তু সৃষ্ট হতে পারে, যা মানে সেই ঘটনাটা যা জীবন, সম্পদ ইত্যাদির উপর আঘাত হানে তাকে বিপর্যয় বলে। তাহলে শিক্ষার্থীদের দেখো খুব কাছাকাছি কিন্তু ব্যাপারটি হলো, একটি হলো আকস্মিক, মানে বিপর্যয়টি বলছে যে কোনো আকস্মিক ও চরম প্রাকৃতিক অথবা মানব সৃষ্ট ঘটনা যা জীবন, সম্পদ ইত্যাদির উপর আঘাত হানে তাকে বিপর্যয় বলে। তোমরা সংজ্ঞা দুটো খুব ভালোভাবে আলাদা করে লিখে মুখস্থ করবে, বারবার পড়লেই কিন্তু সেটি স্মৃতিতে স্থায়িত্ব পায়। তাহলে আমরা প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয় দুটি জিনিসকে আলাদা করতে পারলাম। বলা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে, এটি বাংলাদেশের প্রেক্ষিতে আমরা এই বন্যা সংজ্ঞাটি দিব প্রথমে, বলা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে কোনো এলাকা প্লাবিত হয়ে যদি মানুষের জীবন ও সম্পদের ক্ষতি সাধন হয় তখন তাকে আমরা বন্যা বলে আখ্যা দিতে পারি। তাহলে আমরা দেখছি যে বাংলাদেশের প্রেক্ষিতে কোনো এলাকা প্লাবিত হয়ে যদি মানুষের
জীবন ও সম্পদের ক্ষতি সাধন হয় তখন তাকে আমরা বন্যা বলবো। ইংরেজিতে বন্যাকে ফ্লাড বলা হচ্ছে। বাংলাদেশে এরকম অনেক বন্যা হয়েছে, তোমাদের পাঠ্যপুস্তকে এরকম অনেকগুলো তারিখ দিয়ে বন্যা কবে কবে হয়েছে বলা আছে, তবে একটি বন্যা খুব দীর্ঘস্থায়ী ছিল, সেটি আমি এখানে তোমাদেরকে লিখে দিয়েছি। বলা হচ্ছে 1998 সালে বাংলাদেশে দীর্ঘস্থায়ী বন্যা হয়েছিল। শিক্ষার্থীরা এই তথ্যটি কিন্তু তোমরা খাতায় খুব সুন্দর করে লিখে রাখবে, কারণ এটি নিয়ে জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে অথবা তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে এই ধরনের তথ্য দিতে পারে। তাহলে আমরা লিখে রাখবো 1998 সালে বাংলাদেশে দীর্ঘস্থায়ী বন্যা হয়েছিল। শিক্ষার্থীরা আসলে এই যে বন্যা আমরা দেখলাম বা ফ্লাড দেখছি, এটি আসলে দেখো পানি আসলে জমা হয়ে যায় আশপাশের এলাকায় পানি। তো এই বন্যার কারণ কি? আসলে বন্যার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে ছোট্ট করে একটু বলি যে আমাদের দেশ তোমরা জানো নদীমাতৃক দেশ এবং সাথে বৃষ্টিবহুল দেশ। মানে আমাদের দেশে যেমন নদী বেশি আছে তেমন বৃষ্টিও কিন্তু বেশি হয়। এই দুটি কারণ একটি প্রধান কারণ আমাদের দেশে বন্যা হওয়ার। আরেকটি কারণ, আমাদের দেশে আসলে নদী যে আছে তা প্রায় 57টি আন্তর্জাতিক নদী সহ প্রায় 700টি নদী বাংলাদেশে আছে। শিক্ষার্থী, এর মধ্যে 54টি নদীর উৎপত্তি স্থল কিন্তু ভারত। এই যে এই কারণে কিন্তু বন্যা হয়, কিন্তু এছাড়াও আরেকটু স্পেসিফিক কিছু কারণ তোমাদের এই পাঠ্যপুস্তকে উপস্থাপন করা হয়েছে। তার একটিকে বলছে প্রাকৃতিক কারণ, আরেকটিকে বলছে দেখো মানবসৃষ্ট কারণ। শিক্ষার্থীরা, আমরা যদি প্রাকৃতিক কারণ চিন্তা করি তাহলে দুই চারটা কারণ কিন্তু তোমরা এমনি বলতে পারবে। যেমন উজানে প্রচুর বৃষ্টি, আমরা জানি বৃষ্টিবহুল দেশ। তারপরে ভৌগোলিক অবস্থান, আমাদের এই যে বলেছি অনেক নদী আছে আমাদের দেশে এবং বঙ্গোপসাগর আমাদের দেশের নিচে আছে এবং উপরে উত্তর দিকে আমাদের দেশে হিমালয় পর্বত আছে। তো এই যে এবং আমাদের দেশের উপর দিয়ে মৌসুমি বায়ুর প্রভাব আছে। তারপরে আমরা দেখছি মূল নদীর গভীরতা কম। আমাদের দেশে যে নদীগুলো আছে দেখবা পদ্মা নদী কিন্তু কি হয়েছে ভরে গেছে অনেক জায়গায়, চর আর চর, পানি কম হয়ে যাচ্ছে। আসলে আমাদের দেশের নদীর গভীরতা কম, এগুলো কিন্তু তোমাদেরকে আমরা ওই যে নদী যখন পড়িয়েছি বলেছি কেন গভীরতা কম। এই যে নদীর গভীরতা কম, তারপরে হিমালয় আমি বলেছি আমাদের দেশের উপরে যে উত্তর দিক, এই উত্তরে হিমালয় পর্বত আছে, এই হিমালয় পর্বতের এই গলিত পানি কিন্তু আমাদের দেশের উপর দিয়ে গিয়েই বঙ্গোপসাগরে পড়ছে। তারপরে তীব্র জোয়ার ভাটা, তোমরা জানো যে বঙ্গোপসাগরে এই জোয়ার ভাটা এটি নদীর উপরও কিছুটা প্রভাব ফেলে, তা এটিও কিন্তু বন্যার আরেকটি কারণ। এগুলো গেল প্রাকৃতিক কারণ। দেখো মানবসৃষ্ট কারণ বলেছি আমি, বলা হচ্ছে নদী অববাহিকায় ব্যাপক বৃক্ষ কর্তন। আমরা নদীর পাশের বড় বড় গাছ কেটে ফেলছি, মানুষ কাটছে, তার প্রয়োজনেই কাটছে, কিন্তু এটি করার ফলে নদীর পাড়ের যে মাটিটি শক্ত করে ওই গাছটি ধরে রাখতো সেই মাটিটি কি হচ্ছে হালকা হয়ে যাচ্ছে, একটু পানির ধাক্কায় ওই নদীর পাড় ভেঙে গিয়ে পানি এলাকায় ঢুকে যাচ্ছে। তাহলে এটি একটি মানবসৃষ্ট কারণ। আমরা বলছি যে গঙ্গা নদীর উপর নির্মিত ফারাক্কা বাঁধ, আমরা জানি গঙ্গা এটি হলো ভারতে যখন এটি গঙ্গা নাম, আর এটি যখন বাংলাদেশের রাজশাহী দিয়ে ঢুকেছে পদ্মা নাম ধারণ করে ঢুকেছে। আর অন্যান্য নদীতেও কিন্তু বাঁধ আছে, সেগুলোও একটি বড় কারণ। আর আমরা তো অপরিকল্পিত নগর স্থাপন করছি, বিভিন্ন জলাশয় ছিল ঢাকা শহর, দেখো কত জলাশয় ভরে যে ঢাকা শহরে বড় বড় ইমারত নির্মাণ করা হয়েছে, এগুলো আসলে পরিকল্পিত না, যে যার মতো করে করেছে। এখন অবশ্য রাজুক অনেকটা সচেতন হয়েছে, এখন সরকার বলছে না পরিকল্পনার বাহিরে কোনো নগরায়ন করা যাবে না। তাহলে আমরা দেখলাম শিক্ষার্থীরা আসলে বন্যার যে কারণগুলো সেটির আমরা দেখলাম যে দুটি কারণ পেলাম, মানবসৃষ্ট আর প্রাকৃতিক। আমরা বলছি যে জোয়ার ভাটাজনিত বন্যা শ্রেণীবিভাগ বলছি। আসলে বন্যার আবার অনেক রকম শ্রেণীবিভাগ আছে। তো একটা বন্যা শ্রেণীবিভাগে বলছে যে মৌসুমি বন্যা, যেমন বর্ষাকালে বন্যা হতে পারে, এটা একটা মৌসুমি বন্যা। দেখবো বর্ষাকালে আমাদের আশপাশে প্রচুর বৃষ্টি হয়ে জায়গায় জায়গায় পানি জমে যায়, পুকুরগুলো পানিতে ভরে যায়, নদীগুলো পানি উপচায় যায়, তখন একটা বন্যা হতে পারে, এটিকে বলা হচ্ছে মৌসুমি বন্যা। আরেকটি বলা হচ্ছে জোয়ার ভাটাজনিত বন্যা, এটা মূলত ওই যে আমাদের ম্যাপের যে নিচের দিকে যে বরিশাল নোয়াখালী চট্টগ্রাম এরকম খুলনা এরকম উপকূলবর্তী যেসব এলাকাগুলো আছে সমুদ্রের পানির যে জোয়ার ভাটা এটার দ্বারাও একটা বন্যা সৃষ্টি হয়, এটি একটা এক প্রকারের বন্যা। আরেকটি আকস্মিক বন্যা হতে পারে। আকস্মিক বন্যাটি কী সেটি আসছি বিস্তারিত বর্ণনায়।
তাহলে বন্যা আমরা কয় রকম লিখে নিব খাতায়, না শিক্ষার্থীরা? তিন প্রকারের বন্যা, তার একটি হলো বলছি মৌসুমী বন্যা, জোয়ার ভাটা জনিত বন্যা আর আকস্মিক। আসি আমরা মৌসুমী বন্যা। এটি ঋতুভিত্তিক, আমি বলেছি বর্ষাকালে অনেক প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু এই বন্যাটি হয়ে থাকে। দেখো বৃষ্টিটি ব্যাপক এবং বলা হচ্ছে ক্ষতির পরিমাণ বেশি, অনেক ক্ষতি হয়ে যায় বর্ষাকালে আমাদের বন্যা হলে। পানি হ্রাস বৃদ্ধি গতিধীন, এখানে পানিটা একটু আস্তে আস্তে করে বাড়ে, নদীর পানি বাড়ে, বেড়ে বেড়ে নদী উপচিয়ে গিয়ে আশপাশের এলাকা ভাসে, এখানে একটু গতিধীন। আকস্মিক বন্যায় দেখো আমরা লিখেছি পানি হ্রাস বৃদ্ধি দ্রুত গতিতে হয়, তার কারণটা একটু পরেই দেখো, বলছে পার্বত্য এলাকায় দেখা যায়। আরেকটি বলেছে জোয়ার ভাটা জনিত বন্যা, শিক্ষার্থীরা এটা স্বল্প স্থায়ী, এটা অল্পক্ষণ হয়, যখন জোয়ারটা হয় তখনই বন্যাটা হয়, আবার ভাটার সাথে বন্যার পানি নেমে যায়। এটা সাধারণত 3-6 মিটার উচ্চতার বন্যা হতে পারে। অমাবস্যা ও পূর্ণিমার বন্যা রূপ খুব ভয়াবহ থাকে। এটা তোমরা যে জোয়ার ভাটা পড়েছ তখন এখানে কিছুটা জ্ঞান তোমরা পেয়েছো যে অমাবস্যা এবং পূর্ণিমায় কেন প্রবল জোয়ার হয়। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখলাম যে বন্যার 3টি প্রকার এবং তার বর্ণনাও আমরা দেখতে পারলাম। এই যে অমাবস্যা পূর্ণিমার বন্যার ভয়াবহ রূপটা কিন্তু আমাদের চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই অঞ্চলের, নোয়াখালী অঞ্চলের বিশেষ করে যেগুলো আমাদের মানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, তারা বেশি এই এই বন্যা দ্বারা আক্রান্ত হয়। আমরা বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে আজকে আলোচনা করব। বন্যা আসলে এই ফ্লাড কন্ট্রোল মেজার্স, এখানে আমরা 3 ধরনের মেজারমেন্ট করেছে। একটা বলছে সাধারণ ব্যবস্থাপনা, আরেকটি বলছে শ্রমসাধ্য ব্যয় বহুল ব্যবস্থাপনা, আরেকটি বলছে সহজ প্রকৌশলজাত ব্যবস্থাপনা। প্রত্যেকটি ইংরেজি শব্দ লিখে দেওয়া আছে শিক্ষার্থীরা। তাহলে আমরা দেখলাম যে বন্যা নিয়ন্ত্রণ 3 উপায় করা যায়। তাহলে আমরা প্রথমটি আসি সাধারণ ব্যবস্থাপনা। দেখো সাধারণ ব্যবস্থাপনা যেটি বলছে সেটি বলছে যে সহজে স্থানান্তরযোগ্য বসতি তৈরি করা। হ্যাঁ শিক্ষার্থীরা, এমন ভাবে মানে বাড়িঘর বানাতে হবে যাতে বন্যা আসার আগে আগে ওগুলো সব খুলে টুলে, ধরো টিনের বাড়ি হলো, সনের বাড়ি হলো, তাড়াতাড়ি খুলে টুলে আবার সেগুলো আমরা আশ্রয়কেন্দ্রে নিয়ে গেলাম, বন্যা শেষ আবার বাড়িগুলোকে এনে বসালাম। তো এরকম নদীর দুতীরে ঘন জঙ্গল সৃষ্টি করতে হবে, কারণ যাতে নদী যখন পানিতে ভরে যাবে তখন যাতে পাড়টা না ভেঙে যেতে পারে, ঘন বন জঙ্গল তৈরি করতে বলেছে। নদী শাসন ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, তোমরা পড়েছো নদী কীভাবে শাসন করতে হয় সেটা সুনিশ্চিত করতে হবে। আমি একটু নদী শাসনটা একটু বর্ণনা করি। সেটি হলো আসলে নদী ভাঙ্গন রোধ করার জন্য নদী পৃষ্ঠের থেকে পাড়ের উচ্চতায় বড় বড় পাথর ফেলে বা কংক্রিটের তৈরি বিশাল আকারের নানা রূপের ব্লক দিয়ে জলের স্রোতের গতিপথ পরিবর্তনের মাধ্যমে ভূমিক্ষয় রোধ করা হয় এবং পাড়ের মাঝে বাঁধের মতো বানিয়ে পাড়ের ক্ষয় রোধ করার প্রক্রিয়াই আসলে নদী শাসন। আর নদী পুকুর, নালা, তারপরে বিল প্রভৃতি খনন করা ও সেচের পানি সংরক্ষণ করা, ভূগর্ভস্থ পানি উঠায় আমরা সেচ দেই, কিন্তু শিক্ষার্থীরা খুব দুঃখজনক যে বর্ষাকালে এত পানি নষ্ট হয়ে যাচ্ছে, সেই পানিটাকে আমরা কী করতে পারছি না, সংরক্ষণ করতে পারছি না। এই সাধারণ ব্যবস্থাগুলো গ্রহণ করলে যেমন বন্যাকে প্রতিহত করা যাবে, হ্যাঁ বন্যাকে কী করা যাবে, নিয়ন্ত্রণ করা যাবে, সেরকম আমরা উপকৃতও হব। বলা হচ্ছে শ্রমসাধ্য ও ব্যয়বহুল প্রকৌশল ব্যবস্থাপনা, আসলে এটা একটা ইঞ্জিনিয়ারিং ব্যাপার, এটা আসলে আমরা তো তুমি আমি পারবো না, এটা করতে হবে সরকারি খরচে এবং সরকারকেও সেখানে অনেক অর্থ ব্যয় করতে হবে। দেখো বলা হচ্ছে ড্রেজারের মাধ্যমে নদীর পানির পরিবহন ক্ষমতা বৃদ্ধি করা। ড্রেজার একটি মেশিন, দেখো ছবি দিয়েছি, এটি আসলে নদীর যে পলি পড়ে যাচ্ছে প্রতিনিয়ত, এই পলি মাটিগুলো নরম থাকে, ড্রেজিং মেশিন দিয়ে ওই মাটিগুলোকে যদি প্রতিনিয়ত সরানো যেত তাহলে হতো কি জানো, এই নদীগুলোর গভীরতা ঠিক থাকতো, তখন যেই মানে পানি চলে যাওয়ার কথা সেটা নদী দিয়ে চলে যেত, আশপাশের এলাকায় ঢুকতো না। তারপর বলা হচ্ছে যে সমুদ্র উপকূলীয় এলাকা পানি অনুপ্রবেশ বন্ধ করা, সমুদ্র থেকে যাতে পানি ভিতরে না ঢুকতে পারে তার জন্য কিছু গেট তৈরি করা যেতে পারে। নদীর তীরকে সুদৃঢ় কাঠামোর সাহায্যে সংরক্ষণ করা, ইয়াস সুদৃঢ় কাঠামো তৈরি করতে হবে নদীর তীরে, বিদেশে তাই করে, আমাদের দেশ আসলে এত ব্যয় করতে পারে না। বলা হচ্ছে সহজ প্রকৌশলগত ব্যবস্থাপনা, ইয়েস নদী তীরে বেড়িবাঁধ দিয়ে নদীর পানি উপচে পড়া বন্ধ করা, দেশের সর্বাত্মক বনায়ন সৃষ্টি করা, আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা করতে হবে, শহর বেষ্টনীমূলক বাঁধ
দেওয়া, যেমন ঢাকা শহরে কিন্তু 300 ফিট একটা রাস্তা তৈরি করেছে, সেটিকে আবার একটি ঢাকা শহরের মানে যাতে বন্যার পানি না ঢুকতে পারে সেইভাবে তৈরি করা, তো এরকম কিছু কাজ করতে বলেছে। বন্যা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন আন্তর্জাতিক এবং আঞ্চলিক সাহায্য সহযোগিতা, শুধু তুমি আমি করলে হবে না। আমার এই দেশে যে তিনটি প্রধান নদী আছে, এই তিনটি প্রধান নদী যে পদ্মা মেঘনা যমুনা, এই তিনটি প্রধান নদীর মাত্র 7% অঞ্চল কিন্তু আমাদের দেশে আছে, আর এর 80% বাইরের থেকে পানি আসে এই নদীর। আর আমাদের দেশে যে বন্যা হয় শিক্ষার্থীরা, তার 90% দায়ী থাকে, তার জন্য 90% দায়ী এই পানি, এই নদীর পানিগুলো। তাহলে আমরা দেখছি আসলে আন্তর্জাতিক এবং আঞ্চলিক সাহায্য সহযোগিতা প্রয়োজন বন্যা নিয়ন্ত্রণে। শিক্ষার্থীরা, আমরা আরেকটি দুর্যোগ দেখিয়েছি, দেখো ছবি দেখলেই বুঝবে এটি আসলে একটি রুক্ষ মাটি যার পানির অভাব হয়েছে। বলা হচ্ছে দীর্ঘ সময় যখন একটি এলাকায় বৃষ্টি হবে না, সেই পরিপ্রেক্ষিতে যে অবস্থার সৃষ্টি হবে তাকে খরা বলা হয়। খরা, এটা ড্রাউট বলে, এটাকে আমরা আসলে খরাটা ফলে মাটির আর্দ্রতা কমে একটা রুক্ষ রূপ ধারণ করে, বলা হচ্ছে খরার প্রভাব। খরার প্রভাব আসলে শিক্ষার্থীরা অনেক জায়গায় পড়ে, মূলত যেই উপাদানগুলোর উপর পড়ে সেটি আমরা দেখছি, ফসল কম হয়, দুর্ভিক্ষ হয়, পানির অভাব হয়, অসুখের প্রাদুর্ভাব ঘটে, অগ্নিকাণ্ড ঘটে। হ্যাঁ, খরার ফলে মাটির আর্দ্রতা যেহেতু কমে যায় তাহলে রুক্ষরূপ ধারণ করে, ফসল হবে না, ফসল না হলে প্রক্ষান্তরে কি হবে, মানুষ খেতে পারবে না, দুর্ভিক্ষ হবে। এবং খরার ফলে পানির অভাব হবে, তাহলে পানির পানির অভাব হবে, সেচের পানির অভাব হবে, ফসল চাষের পানির অভাব হবে, আর এই সবগুলো কারণেই অসুখ বিসুখও কিন্তু বেশি হবে, এবং ওখানে কিন্তু ওই এলাকাতে বন্যাও বেশি হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই খরাটা দেখলাম, এর প্রভাবগুলো দেখলাম না? আচ্ছা, আমরা বলছি যে এই যে এরপরে আরেকটি আমরা দুর্যোগ নিয়ে আলোচনা করব, এটি হলো ঘূর্ণিঝড়। এটিকে সাইক্লোন বলা হয়, একটি সাময়িক প্রাকৃতিক দুর্যোগ, এটা হঠাৎ করে হয়। হ্যাঁ, হঠাৎ তাৎক্ষণিকভাবে এই প্রাকৃতিক দুর্যোগটা হয়। সাইক্লোন আসলে তোমরা এটা ঘূর্ণিঝড় সম্পর্কে খুবই জ্ঞাত আছো, কারণ এটার সাথে তোমরা কম বেশি সম্মুখীন হয়েছো। তাহলে এতে কিন্তু আমরা একটু দেখি যে এটি কেন হচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা একটা ছবি দেখো, বাংলাদেশের একটি মানচিত্র আমি দেখিয়েছি। এই যে সবুজ জায়গাটার নিচে পুরোটাই পানি, আসলে এটি বঙ্গোপসাগর, তার নিচে আছে কি ভারত মহাসাগর। দেখো বঙ্গোপসাগরটা হঠাৎ করে একটা চিকন জায়গা দিয়ে একটা ফানেলের মতো তৈরি করে বাংলাদেশ, এই ফানেলের মুখেই আছে বাংলাদেশ। এটি কিন্তু আমাদের দেশে ঘূর্ণিঝড়ের সবচেয়ে কারণ এই ছবিটি। বাংলাদেশের দক্ষিণে যে ফানেল আকৃতি আছে, এই যে বঙ্গোপসাগরে, এই আকৃতির কারণেই কিন্তু অধিক সংখ্যক ঘূর্ণিঝড় বাংলাদেশে হয়। এখানে আশ্বিন কার্তিক ও চৈত্র বৈশাখ মাসে ঘূর্ণিঝড় হয়। শিক্ষার্থীরা, স্থান অনুযায়ী ঘূর্ণিঝড়ের বিভিন্ন নামকরণ করা হয়, এটা তোমরা পূর্ব পাঠেই পড়েছ। বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, উড়ির চর, চর জাব্বার, চর আলেকজান্ডারে বেশি ঘূর্ণিঝড় হয়। আর আমরা এই মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে এই যে নিচে বঙ্গোপসাগর, এটার কারণেই কিন্তু ঘূর্ণিঝড়। কয়েকটি ঘূর্ণিঝড়ের নাম এই ছকের মাধ্যমে আমি দেখিয়েছি। শিক্ষার্থীরা, ছকটি তোমাদের বইতেও আছে, তোমরা একটু বই দেখে ওটা কপি করবে, অবশ্যই লিখবে সাল তারিখগুলো সহ। ঘূর্ণিঝড়ের নামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে সিডরের নাম যদি আমি এখানে বলি, সিডর সম্পর্কে তোমরা জানো, 15 নভেম্বর 2007 সালে এই ঘূর্ণিঝড়টি হয়েছিল, এখানে 3,447 জন মানুষ মারা গেছে। আগে আসলে আরও বেশি মানুষ মারা যেত, এই মানুষের মৃত্যুর হারটি অনেকাংশে কমিয়ে নিয়ে আসা সম্ভব হয়েছে। শিক্ষার্থীরা, দুর্যোগ কী, আমরা মূল্যায়নের প্রশ্নে চলে এসেছি। মূল্যায়নের প্রশ্নগুলো তোমরা কিশোর বাতায়ন ভিজিট করলে পাবে। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পাঠ্যপুস্তকের সহায়তায় তৈরি করবে এবং বিষয় শিক্ষকের দ্বারা যাচাই বাছাই করবে। প্রত্যেকটি উত্তরই কিন্তু এই পাঠে আছে। দুর্যোগ কী, বিপর্যয় কী, ড্রেজারের মাধ্যমে কী করা হয়, নদী খনন করা হয়, বাংলাদেশে দীর্ঘস্থায়ী বন্যা কবে হয়েছিল সেটিও তোমরা বলতে পারবে, বাংলাদেশে অধিক ঘূর্ণিঝড় কেন হচ্ছে আমি বলেছি ফানেল আকৃতির কারণে। শিক্ষার্থীরা, একটি বাড়ির কাজ আমি সবসময় রেখে যাই, আলেয়া তার দাদার বাড়িতে গিয়ে দেখলো তার দাদা যে ধান চাষ করেছিল তা আধা পাকা অবস্থায় পানিতে ডুবে নষ্ট হয়ে গেছে। এখানে জ্ঞানমূলকে বলা হচ্ছে
যে বিপর্যয় কি, অনুধাবনে বলা হচ্ছে দুর্যোগ কি, সেটি ব্যাখ্যা তোমরা এগুলো জানো খুব ভালোভাবে। উক্ত ঘটনাটি কোন দুর্যোগকে নির্দেশ করে শিক্ষার্থীরা, আমি দেখি তোমরা এটির উত্তর করতে পারো কিনা। তোমরা নিজের চেষ্টায় করবে এবং বিষয় শিক্ষক দিয়ে যাচাই বাছাই করবে। শিক্ষার্থীরা আজকের পাঠ শেষ করব, পাঠ শেষে যেটি বলবো, সাহস অর্জন করতে হবে। সাহস দ্বারা আমরা যেটি করতে পারি, বাধা বিপত্তি, যে কোনো বিপর্যয়, যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে পারবো। তাহলে আমাদেরকে কী হতে হবে? সাহসী হতে হবে। সাহস হারালে চলবে না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন কোনো পাঠ নিয়ে তোমাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।